কয়েকদিন থেকেই ভাবছিলাম অনেক দিন কুমড়ো ফুলের বড়া হয়নি। ভাবতে ভাবতেই আজ পেয়ে গেলাম কুমড়ো ফুল, তাই বড়া বানিয়ে ফেললাম। কিভাবে বানালাম চলো দেখিয়ে দিই। ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা বাটিতে নিলাম বেসন, আর তাতে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর কালো জিরে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিলাম। পরে সামান্য বেকিং সোডা দিয়ে আরও একবার মেখে নিলাম। তেল গরম হয়ে এলে ফুলগুলো বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। লাল করে ভেজে তুলে নিলাম। প্লেটে সাজিয়ে পরিবেশন করলাম। দারুণ মুচমুচে হয়েছে।